শুভ সকাল। আজ সিমলায় আমাদের চতুর্থ দিন। আজকে একটু মেঘলা, 3 দিন খুব ভালো রোদ পেয়েছিলাম, তো আজকে একটু মেঘলা মেঘলা আছে, ঝিরঝির করে বৃষ্টি কখনো কখনো হচ্ছে। তো আমরা এখানে এসে গেছি, আমাদের গাড়ি চলে এসছে। আমাদের আজকে যাওয়ার একটা প্ল্যান আছে, আমরা কতগুলো জায়গায় যাব, ইচ্ছা আছে। তার মধ্যে জাকু হিল আছে, যেটা বলেছিলাম সিমলার সবচেয়ে উঁচু জায়গা। তারপরে আমরা যাব হচ্ছে মাসোবরা, নালদেরা, আর যদি সম্ভব হয় তাত্তাপানি। সঙ্গে থাকুন। এই যে রাস্তাটা আমরা চলেছি না, এই রাস্তাটা এখন আমরা আছি নালদেরাতে। এখানে শীতকাল হওয়া সত্ত্বেও যে গাছগুলো আছে, মেলে দেবদারু গাছ, তো সবুজ চারপাশটা। এই জায়গাটা আমরা একটু দাঁড়িয়েছি, ড্রাইভার সাহেব বললেন যেটা নাকি ফটোগ্রাফির জন্য একটা সবচেয়ে সুন্দর জায়গা। সত্যি, মানে ছবির মতো বললেও বোধহয় কম বলা হয়। এই পাহাড়গুলো খালি দেখুন, যেন কেউ হাতে করে সাজিয়ে দিয়েছে মনে হচ্ছে পাহাড়গুলো। নিস্তব্ধ প্রকৃতির ডাক, দূরে ওই এঁকে বেঁকে রাস্তা চলে গেছে। দুর্দান্ত না? অসাধারণ অভিজ্ঞতা। কি জায়গাটা! নিচে দেখুন সটলেজ বা শতদ্রু নদী, সবুজ নীল জল, কি অসাধারণ দৃশ্য। আমরা এখন একটা জায়গায় এসেছি, যে জায়গার নাম চাবা বলে, মানে চাবা থেকে তত্ত্বপানির দিকে আমরা যাচ্ছি। আর তত্ত্বপানিতে আগে এরকম গরম জলের কুণ্ড ছিল, যেখানে আর কি উষ্ণ প্রশ্নবন ছিল। এখন এখানে মেইনলি রাফটিং হয়, তো আমরাও সেদিকেই যাচ্ছি। রাফটিংয়ের জন্য টিকিট করেছি, আর কোনোদিন রাফটিং করা হয়নি, প্রথমে একটু ভয় করছিল। এখন এনারা বলেছেন যে এখানে কিছু ভয়ের কিছু নেই, এই শতদ্রু নীল জলে আমরা রাফটিং করবো। দেখা যাক কিরকম লাগে। সঙ্গে থাকুন। আমরা মোটামুটি লাইফ জ্যাকেট পরে নিয়েছি, এবার আমরা দেখবো, দেখি কিরকম লাগে। আমরা এখন লাইফ জ্যাকেট তো পরে নিয়েছি, এখন নদীর একেবারে তীরে যেতে হবে। তাই ওপর থেকে এই পাথরে রাস্তা ভেঙে ভেঙে নামছি। তাও জায়গাটা অনেকখানি বেশি, প্রায় 1 কিলোমিটার মতো। হ্যাঁ, আস্তে আস্তে নামো। आप लोग कैसे बैठना है, प्लीज यू शुड सिट ऑन अ साइड चेम्बर. दिस इज साइड चेम्बर we count. You have to sit on a side, then you can lock your feet. In the front there is pocket, just half of feet you can lock inside the pocket. Now it's very comfortable, you can't fall out. ठीक है? और both side same position, बच्चा बीच में बैठेगा, ठीक है? And middle and back more comfortable, more easy. आपका दोनों पैर एक आगे एक थोड़ा सा पीछे, ऐसे बैठना है। Then in the rapid आपका पैर लॉक करना है, फ्लैट वाटर मेकअप फ्री करना है, ठीक है? कंटिन्यू लॉक करके नहीं रखना है, ठीक है? Then ऊपर ऊपर चाहिए, ठीक है? आप
ready to go? Yeah! Please, everybody, first time. I hope you will get really good fun, okay? Thank you so much. Okay, now start everybody. Let's high five. Yeah! Okay. Back paddle, back paddle. আমরা এই রাস্তায় যেতে যেতে একটা স্যান্ড বিচ বলে বলছে, স্যান্ড বিচ এখানে নেমেছি। এখানে কিছুক্ষণ ওয়েটিং আছে। কি অসাধারণ দৃশ্য, একদিকে বয়ে চলেছে শতদ্রু, পাহাড়ের গা বেয়ে অন্যদিকে উচ্ছ্বলিত ঝর্ণা উপর থেকে নিচে পড়ছে। এখানে এসে একটু ছোট ছোট দোকান আছে যেখানে ওই ম্যাগি বিস্কুট এগুলো পাওয়া যায়, তা একটু ম্যাগি খেয়ে নেওয়া যাক। আমাদেরকে মানে সাহস জুগিয়েছেন যে আমরা পারবো আর কি নদীতে রাফটিং করার জন্য। একটু ওনার সঙ্গে কথা বলে নি। হ্যালো, হোয়াটস ইউর নেম? Namaste, my name is Govind. Yeah, where are you from actually? I'm from Nepal, sir. You are from Nepal? Yes, sir. Right, fine. How long you are here? I'm here for 2 months, but I have experience 16 years. 16 years experience Yes, for because rafting? Especially I come here for teach the beginner people, like Yeah. local people to guiding. Okay, okay. 2 months here, I'm teaching some like a beginner guide here, like a local people. Then after 1 month, I'm going back to Nepal. There also you are rafting? Yes. In there- Nepal, what rivers are there? There is so many river in like a 32 river we have. All are like a different kind of river. Then we do especially camping trip, like the expedition trip, like long days, 10 days, 5 days, 3 days. We do. Then I've been many country as a while, Iceland and Turkey and Japan. Nowadays I work in Japan in Okay, okay. summer time. In yeah. June, July, August, I work in Japan. Then rest up, I work in Nepal and India. Okay, very fine. So now we are going already for 12 kilometers we are going, huh? Today we gonna run 12 kilometer, but today we already run 6 kilometer. Fine. 6.5 kilometer, 5.5 kilometer is left. Yeah. Yeah, this is the really nice river. This is lower section. Yeah, If somebody want to come to like a more adventure, we have a 25 kilometer section. Okay. There is all the raft is going 90 degree, all the water is splash. This is 12 kilometer. This is the family section. Okay, okay. Thank you very much, Mr. Thank you so much, So- sir. Namaste.
चलो आप तीनों চলার রাস্তায় माइंड योर हेड हाँ बहुत নদীর পাশে আবার একটা জায়গায় এসে পড়েছি। हाँ এটাকে বলা হচ্ছে গুহা, কেভ। দেখুন চলো পাহাড়ের যাই তলায় কত খাঁজ। गो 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 हाँ चलो जाइए যাবে? ছবি তুলবে তো এটা ভেতরে গিয়ে লাভটা কি स्पेस है उधर बड़ा सा हाँ না এখান বেশি দিকে তো একটু উঠবো বসে যাও, সিট, यस সিট। inside the cave slowly hello okay so এই দেখুন গুহা। কেমন লাগছে? খুব ভালো মানে ফোন নেই আমাদের র্যাফটিং এখানেই শেষ হয়েছে, আমরা এখানেই নেমেছি। এবারে এই ব্রিজ দিয়ে আমরা হেঁটে ওপারে যাব, ওখানে আমাদের গাড়ি আসবে। শতদ্রুকে একবার দেখে নিই, এখানে গভীরতা অনেক বেশি, চওড়াও বেশি। অসাধারণ অভিজ্ঞতা, ভীষণ সুন্দর জায়গা।